আসসালামুআলাইকুম। হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সুরমা কুকিং ওয়ার্ল্ড। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো টক ঝাল মিষ্টি কাঁচা আমের শরবত রেসিপি। গ্রীষ্মের এই প্রচণ্ড গরমে প্রচুর কাঁচা আম পাওয়া যায়। এই প্রচণ্ড গরমে যদি এরকম ঠান্ডা ঠান্ডা এক গ্লাস জুস কারোর সামনে দেওয়া যায় বা নিজেই তৈরি করে খাওয়া যায়, এই প্রশান্তির সাথে আর কোনো কিছুরই তুলনা হয় না। এই জুসটির বিশেষত্ব হচ্ছে এটি পিওর কাঁচা আমের জুস, আর সাথে খুবই স্বাস্থ্যকর উপায়ে বাসায় তৈরি করা যায়। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। জুস তৈরি করার জন্য আমি এখানে 4টি ছোট আকৃতির আম নিয়ে নিয়েছি। এখন আমি আমগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন ছোট ছোট টুকরা করে আমি কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখন আমি সবগুলো টুকরা ব্লেন্ডারে দিয়ে দিব। সবটুকু টুকরা আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি কাঁচা আমের। এখন আমি পরিমাণ মতো 3 গ্লাস ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি, কারণ এই আমের জুসটা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। তাই আমি বড় গ্লাসের 3 গ্লাস পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি 4টা কাঁচা আম নিয়েছি। আমি 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি, আপনারা পরিমাণ মতো চিনি দিবেন। হাফ চামচ দিয়ে দিচ্ছি আমি ভাজা জিরের গুঁড়া আর 10টার মতো পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। আমি 3টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি হাফ চামচ লবণ, হাফ চামচ বিট লবণ, সব এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ লেবুর রস। সবটুকু উপকরণ দিয়ে আমি ব্লেন্ড করে নিব ব্লেন্ডারে। খুব ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন, যাতে কোনো দানা দানা অংশ না থাকে। যদি ঘন মনে হয় একটু পানিও অ্যাড করবেন। এখন আমি সামান্য ফুড কালার, গ্রিন ফুড কালার ইউজ করছি, করে আবারও আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এখানে সামান্য গ্রিন ফুড কালার ইউজ করলেই হবে, যাতে একটু কালারটা চেঞ্জ হয়। হয়ে গেছে, আমি এখন সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। আমার এরকম 3 গ্লাস হয়েছে। আপনারা এভাবে বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন। খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়েছে, আর এটা বাসায় কিন্তু আমরা স্বাস্থ্যকর উপায়ে তৈরি করতে পারি। আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি লেবু দিয়ে, আর কিছু আমি দিয়ে দিচ্ছি পুদিনা পাতা ডেকোরেশনের জন্য। দেখতেই পাচ্ছেন আমার কাঁচা আমের টক ঝাল মিষ্টি শরবতটা দেখতে খুবই ইয়াম্মি লুক হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমার বিশ্বাস আপনাদের কাছেও অনেক মজা লাগবে। তো আমার আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।